আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নলেজ পাওয়ার একাডেমি কর্তৃক ধারাবাহিক ভিডিও লেকচারে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জুবাইর হোসেন। আজকে আমাদের টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে ইউজেস অফ সেন্টেন্স কানেক্টরস। তাহলে সেন্টেন্স কানেক্টরস নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা। সেন্টেন্স কানেক্টর বোঝার জন্য কনজাংশন সম্পর্কে একটু বেসিক ধারণা আমাদের প্রয়োজন। কনজাংশন সম্পর্কে যাদের ধারণা কম তাদের জন্য সেন্টেন্স কানেক্টর বুঝতে একটু কষ্ট হয়। তাহলে আজকের ভিডিও লেকচারে আমরা মূলত কানেক্টর সম্পর্কেও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে সেন্টেন্স কানেক্টর সম্পর্কে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। এই সেন্টেন্স কানেক্টরটি নবম দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার আইটেমের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং এটি থেকে কোয়েশ্চেন আসে নিয়মিত, এবং এটিতে ভালো ফলাফল করার জন্য আজকের আমার এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে বলে আমি আশা করি। সেক্ষেত্রে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং প্রয়োজনীয় নোটস নিয়ে নেন। খাতা কলম নিয়ে যদি বসতে পারেন তাহলে আরও সহজ হয়। আর প্রয়োজনে ভিডিওটা পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা প্রয়োজনীয় বিষয়গুলোকে নোট ডাউন করে নিতে পারেন। তাহলে শুরুতে আসি, সেন্টেন্স কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড বলতে কী বোঝায়। তাহলে আমি এখানে যে বিষয়টা উল্লেখ করেছি সেটা আমরা একটু লক্ষ্য করি। সেন্টেন্স কানেক্টরস ও লিঙ্কিং ওয়ার্ড বলতে সেই শব্দ বা শব্দ সমষ্টিকে বোঝায় যেটি বা যারা সেন্টেন্সে কনজাংশন এর ন্যায় কাজ করে এবং দুই বা ততোধিক ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজকে যুক্ত করে। তিন ধরনের লিঙ্কিং ওয়ার্ড আমরা সাধারণত ব্যবহার করে থাকি, এগুলা কনজাংশনের ভিতরেই আলোচনা। প্রথম হচ্ছে আমরা কানেক্টর ইউজ করি, আমরা কনজাংশন ইউজ করি এবং সাবঅর্ডিনেট ব্যবহার করি। তাহলে এগুলোর মধ্যে মৌলিক যে পার্থক্য বা এদের যে ক্যারেক্টারিস্টিক সেটা হচ্ছে সেন্টেন্স কানেক্টর বা হচ্ছে কানেক্টরস, সেটা হচ্ছে এটি সূচনা, তুলনা, সূত্র, ধারণা, তত্ত্ব, উপাত্ত ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। সূচনা, তুলনা, সূত্র, ধারণা, তত্ত্ব, উপাত্ত ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর কনজাংশন হলো একটি পার্টস অফ স্পিচ যা দুই বা ততোধিক ওয়ার্ড বা ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করে। অ্যান্ড অর বাট একদম খুবই পরিচিত আমাদের সেন্টেন্স কনজাংশন। আরেকটা বিষয় হচ্ছে সাবঅর্ডিনেট। সাবঅর্ডিনেট দুইটি ক্লজের মধ্যে সামঞ্জস্যহীনতা অথবা বেশি গুরুত্বপূর্ণ বা কম গুরুত্বপূর্ণ ক্লজগুলোকে একত্রিত করতে সাবঅর্ডিনেট ব্যবহৃত হয়, যেমন আফটার, দ্য, অ্যাজ, বিকজ, সো দ্যাট, ইফ ইত্যাদি। তাহলে এই পুরো বিষয়টাই মূলত আসলে কনজাংশন থেকে এসেছে। কনজাংশনের যখন আমরা বেসিক প্রকারভেদগুলো জানবো সেক্ষেত্রে আমরা মূলত দেখব আমাদের এখানে চার ধরনের কনজাংশন ব্যবহৃত করা হয়। আমি নোটের মধ্যে ওই বিষয়টা রাখি নাই, শুধু আপনারা একটু খেয়াল করুন। কনজাংশন মূলত হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, কোরিলেটিভ কনজাংশন, সাবঅর্ডিনেটেড কনজাংশন এবং হচ্ছে সেন্টেন্স কানেক্টরস। তাহলে ওই চারটা প্যাটার্নের বা চারটা ভাগের একটা ভাগ হচ্ছে সেন্টেন্স কানেক্টরস। এই সেন্টেন্স কানেক্টর নিয়ে আমাদের আজকের মৌলিক আলোচনা। তাহলে প্রশ্ন থেকে যায় সেন্টেন্স কানেক্টরস এবং কনজাংশনের মধ্যে মৌলিক পার্থক্যটা কী। এখানে বোঝার সুবিধার্থে এক বাক্যে বুঝে নিন। সেটা হচ্ছে সেন্টেন্স কানেক্টর মূলত দুইটা ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করবে। দুইটা ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করবে। সে মূলত হচ্ছে এটা দুইটা ওয়ার্ডকে যুক্ত করবে না। সেন্টেন্স কানেক্টর সাধারণত দুইটা ক্লজ বা সেন্টেন্সকে যুক্ত করবে, কিন্তু দুইটা ওয়ার্ডকে শুধুমাত্র যুক্ত করবে না। সেটা সেন্টেন্সের ধারণার সাথে বেশি সম্পর্কযুক্ত। তাহলে আমরা আমাদের আজকের ভিডিও লেকচারে সেন্টেন্স কানেক্টর, অনেকগুলো সেন্টেন্স কানেক্টর বা কনজাংশন ব্যবহার করা হয় আমাদের পরীক্ষাগুলোতে। অনেক ধরনের কানেক্টর বা কনজাংশনগুলো আমরা দেখি, অনেকগুলো ওয়ার্ডস আছে। সেই ওয়ার্ডসগুলো সবগুলো আলোচনা করা আমার এখানে মূল বিষয় নয়। আমি মূলত এখানে 5টি কানেক্টরস বা কনজাংশনস যেভাবে আমরা বলি এই বিষয়টা দিয়ে বাকিগুলোর আলোচনাটা করার চেষ্টা করেছি। এখানে যেমন আমরা প্রথমেই শুরু করেছি সো দিয়ে। এখানে আমরা বলেছি যে সো এই বিষয়টা মূলত কিভাবে কাজ করে। সো সেন্টেন্সের কানেক্টর হিসাবে
মানে ব্যাপকভাবে ব্যবহার করা হয় এবং ব্যাপক এর ব্যবহার লক্ষণীয়। সো এর অর্থ হলো কাজেই, সেই জন্য, ফলে, এই কারণে ইত্যাদি। আর দেয়ার ফর, হেন্স, দেয়ার ইট, আর্গো, অ্যাজ এ রেজাল্ট ইত্যাদি হলো সো এর সমর্থক। তার মানে আপনি যেই জায়গাতে সো ব্যবহার করতে চাচ্ছেন সেই জায়গাতে আপনি দেয়ার ফর ব্যবহার করতে পারবেন, হেন্স ব্যবহার করতে পারবেন, আর্গো ব্যবহার করতে পারবেন, অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করতে পারবেন। সেম, কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা এক্সাম্পলগুলো দেখার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলে কী হলো। যেমন এখানে আমরা 4টা এক্সাম্পল লিখেছি, সেই 4টা এক্সাম্পল আমরা একটু পড়ি। আই ডোন্ট হ্যাভ মানে সো আই ওন্ট বাই দিস। এখানে আমরা ব্যবহার করলাম কি? সো। এখানে আমরা সো ব্যবহার করলাম। তাহলে আপনি এই সো এর জায়গায় যদি বলেন দেয়ারফর, হেন্স, আর্গো, অ্যাজ এ রেজাল্ট তাহলেও চলবে। পরের উদাহরণটা লক্ষ্য করি। আই হ্যাভ ড্রাঙ্ক 6 কাপ অফ কফি টুডে, সো আই হ্যাভ হ্যাডেক। এখানে আপনি সো এর জায়গায় দেয়ারফর ব্যবহার করতে পারতেন। হি ওয়াজ ভেরি হাংরি, সো হি এইট অল দ্য কেক। সে সমস্ত কেকটা খেয়ে ফেলছে, বিকজ সে হাংরি ছিল। এখানে বিকজ বোঝানো বা একটা কারণ বা সেই জন্য, কাজেই বোঝানোর জন্য সো ব্যবহার করা যেতে পারে। এবং সো এর জায়গায় সো এর যে সিমিলার ওয়ার্ডগুলো আছে দেয়ার ফর, হ্যান্স, দেয়ার ইট, আর্গো, অ্যাজ এ রেজাল্ট এগুলো ব্যবহার করা যেতে পারে। আই ওয়াজ ওয়ারিড, সো আই ডিড রিসার্চ। তার মানে এইখানেও আমরা সো ব্যবহার করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেই জায়গাগুলোতে আমরা সো ব্যবহার করলাম সেই জায়গাতে আমরা সেন্টেন্স কানেক্টর হিসাবে দেয়ারফর, হ্যান্স, দেয়ার ইট, আর্গো, অ্যাজ এ রেজাল্ট এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারবো। তার মানে যেই জায়গাতে কাজেই অথবা সেই জন্য এই ধরনের একটা বিষয় দিয়ে দুইটা ক্লজকে যুক্ত করার চেষ্টা করা হবে অথবা দুইটা সেন্টেন্সকে অথবা দুইটা আইডিয়াকে জোড়া লাগানো হবে, সেই জায়গায় সো এর জায়গায় আমরা সো ব্যবহার করতে পারবো, দেয়ার ফর ব্যবহার করতে পারবো, হ্যান্স ব্যবহার করতে পারবো, দেয়ার ইট ব্যবহার করতে পারবো, আর্গো ব্যবহার করতে পারবে। পরের উদাহরণটা খেয়াল করি। হাওয়েভারটাও বেশ ব্যাপকভাবেই ব্যবহার করা হয় এবং লক্ষণীয়। এইটা মূলত হচ্ছে একটা কনজাংটিভ অ্যাডভার্ব। কনজাংটিভ অ্যাডভার্ব কি, সংযোজক অব্যয় এটা কি, এ ব্যাপারে আলোচনা না করলেও চলবে। জাস্ট আমরা শুধু বুঝে রাখি হাওয়েভার মানে হচ্ছে যাই হোক না কেন, তৎসত্ত্বেও ইত্যাদি অর্থ প্রকাশ করে। তাহলে আমরা মানে বুঝতে পারছি বাট, ইয়েট, নেভারথেলেস ইত্যাদি শব্দগুলো হাওয়েভারের মতোই এক অর্থ প্রকাশ করে। আর হাওয়েভারের পরে একটি কমা বসাতে হয় সাধারণত। তাহলে উদাহরণগুলো লক্ষ্য করি। এখানে হি ইজ আ নাইস পারসন, হি ইজ আ নাইস পারসন, হাওয়েভার হি সামটাইমস গেট ইরিটেড। এখন এইখানে যে সেন্সটা ডেভেলপ করছে সেই সেন্সটা হচ্ছে যেহেতু সে নাইস পারসন, তার উচিত ছিল তাকে সবসময় সবাই ভালো বলবে এবং তার সাথে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে না। কিন্তু যেহেতু এইখানে বলা হচ্ছে পরের অংশের মধ্যে হি সামটাইম গেট ইরিটেটেড, সেক্ষেত্রে এইখানে প্রথম অংশের সাথে পরের অংশের মধ্যে নচেত বা তৎসত্ত্বেও যাই হোক না কেন এই ধরনের একটা ব্যবহার লক্ষ্য করা যায়। এই জন্য এখানে হাওয়েভার ব্যবহার করা হয়েছে। হি ইজ মাই ফ্রেন্ড, তাহলে সে আমার বন্ধু, তাহলে বন্ধু হলে বন্ধুসুলভ আচরণ করবে। কিন্তু পরের অংশে বলা হচ্ছে হি স্পিক্স ইল অফ মি, মানে সে আমার বিরুদ্ধে কটু কথা বলে, মানে হচ্ছে সে আমার মন্দ গায়। তার মানে দুইটার মধ্যে যে রিলেশনটা, সেই রিলেশনটা সমজাতীয় না, বিপরীতার্থক। তার মানে এই জায়গায় আমরা হাওয়েভার ব্যবহার করতে পারি। আর যেহেতু এখানে একটা কমা ব্যবহার করা আছে, আপনি এখানে হাওয়েভার ব্যবহার করাটাই বেশি সেফ। আর যদি আপনি হাওয়েভার ব্যবহারটা না করতে চান, তাহলে যদি কমা না থাকে সেক্ষেত্রে আপনার ইয়েট, বাট এগুলো ব্যবহার করতে পারতেন বা নেভারথেলেস ব্যবহার করতে পারতেন। হি সেজ দ্যাট হি ইজ আ সোশ্যালিস্ট, হাওয়েভার হি ওনস three houses and 4 luxury cars। এর মানে এখানে আসলে যে সেন্সটা ডেভেলপ করা হয়েছে, সে যদি একজন সোশ্যালিস্ট হয়ে থাকে তাহলে তার 3টা বাড়ি, অনেক 4টা যদি দামি গাড়ি থাকবে। এটা স্বাভাবিকভাবে সাধারণত থাকে না, কারণ সোশ্যালিস্ট আমরা জানি যে সে মন উদার হয় এবং সে তুলনামূলকভাবে একটু সাদাসিধে জীবনযাপন করে। তো সেই ক্ষেত্রে এখানে 4টা গাড়ি অথবা 3টা বাড়ি থাকা দিয়ে মূলত তার সোশ্যালিস্ট হওয়াটা কেমন যেন একটু প্রশ্নবিদ্ধ করে দিল। তাই মানে দুইটা সিমিলার
অর্থ বা সিমিলার প্যাটার্ন বা সিমিলার ভাব এখানে প্রকাশ করে না, সেই জন্য এখানে আমরা হাওয়েভার ব্যবহার করছি। এখানে আমাদের হাওয়েভার দিয়ে দেওয়া আছে বিধায় আমি হাওয়েভার ব্যবহার করতেছি, ব্যাপারটা এরকম না, আমরা সেন্সটাকে ডেভেলপ করে হাওয়েভার ব্যবহার করেছি। ওকে, হাবিব ইজ ভেরি হ্যান্ডসাম, তাহলে হাবিব যেহেতু সে হ্যান্ডসাম, সে মেয়েদের সাথে একটু পপুলার হবে মেয়েদের কাছে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু হি ইজ নট পপুলার উইথ দ্য গার্লস, তার মানে হচ্ছে মেয়েদের কাছে সে পপুলার না। তার মানে হ্যান্ডসাম হওয়া সত্ত্বেও সে পপুলার না, মানে হচ্ছে এখানে একটা বিপরীত ব্যাপার বোঝা যাচ্ছে। তাহলে এখানে আমরা সুন্দর মতো চোখ বন্ধ করে বার্ড ব্যবহার করে দিতে পারি, কোনো প্রবলেম নেই, আমরা হাওয়া ব্যবহার করতে পারি। মিজান অর মাজনান ইজ লেইজি, এখানে যে কোনো একটা নাম হইতে পারে, সমস্যা নেই। সে লেইজি কিন্তু তার ভাই ডেলিজেন্ট। এইখানে বিষয়টা হচ্ছে সে যেহেতু লেজি হওয়ার কথা ছিল, তার ভাইও লেজি হবে, এটা না বলে তার ভাই ডেলিজেন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে একটা বিপরীত অর্থ প্রকাশ করার ক্ষেত্রে আমরা এখানে হাওয়েভার অথবা বার্ড ব্যবহার করতে পারি। নেক্সট ওয়ান, আদারওয়াইজ। এই আদারওয়াইজ ওয়ার্ডটা সাধারণত কী কী অর্থে ব্যবহৃত হয়? আদারওয়াইজ কথাটা কী কী অর্থে ব্যবহৃত হয় এখানে আপনারা একটু পড়ুন, লক্ষ্য করুন এখানে কী কী অর্থে ব্যবহার করা হয়েছে। এটি অন্যভাবে, তা না হলে, নতুবা, পক্ষান্তরে, নচেত ইত্যাদি অর্থ বহন করে। আর এগুলার সিমিলার ওয়ার্ড হিসাবে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে অর এলস, ইন আ ডিফারেন্ট ওয়ে, ইন আনাদার ওয়ে, হ্যাঁ, অ্যালাইস, এটা আমরা ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে এগুলো মূলত আমাদের একটা অন্যভাবে বা ভিন্নভাবে নচেত অর্থ যখন প্রকাশ করা লাগবে, সেক্ষেত্রে আমরা আদারওয়াইজ কথাটা ব্যবহার করতে পারবো। যেমন এখানে উদাহরণটা খেয়াল করুন, টুডে ইজ সানডে, আজ রবিবার। হি উড বি অ্যাট ওয়ার্ক, উড বি অ্যাট ওয়ার্কটা কী বোঝাচ্ছে? মানে কাজে থাকার কথা ছিল, তার মানে এখন কাজে নাই, তাহলে সানডে হওয়ার কারণে সে হয়তো বাসায় আছে। এটা দিয়ে বোঝানো হচ্ছে যে তার যেখানে থাকার কথা ছিল সেখানে সে নাই। এই জন্য এখানে বিপরীত অর্থ বা নচেত বোঝানোর জন্য আমরা আদারওয়াইজ ব্যবহার করেছি। এখানে আপনি যদি অর ব্যবহার করতে চান, আপনি যদি অর এলস ব্যবহার করতে চান, তাহলে কোনো প্রবলেম হবে না। তারপরে যখন ইউ শুড চেঞ্জ ইয়োর সেলফ আদারওয়াইজ ইউ উইল ফল ইন ডেঞ্জার, তাহলে অর লিখতে পারতাম, অর এলস লিখতে পারতাম, এটাও লেখা যাইত। আই ওয়াজ সো এক্সস্টেড আদারওয়াইজ আই উড অ্যাটেন্ড দ্য পার্টি, এখানে আদারওয়াইজের জায়গায় আপনি অর লিখতে পারেন। এই আদারওয়াইজ মানে হচ্ছে এখানে দুইটা সেন্টেন্স বা দুইটা যে আলাদা আলাদা বাক্য বা বাক্যাংশ যেভাবে বলেন আপনি জাস্ট একটু বুঝুন যে আলাদা আলাদা বাক্যের মধ্যে এক্সস্টেড হওয়ার কারণে আপনি পার্টিতে অ্যাটেন্ড করতে পারেন নাই। এক্সস্টেড না হলে কিন্তু আপনি পার্টিতে অ্যাটেন্ড করতেন। সেক্ষেত্রে আদারওয়াইজ লেখাটার উদ্দেশ্যই হচ্ছে এই দুইটা সেন্টেন্সের মধ্যে একটা সম্পর্ক জুড়ে দেওয়া, আর এই সম্পর্কটা নচেত বা পক্ষান্তরে বোঝাচ্ছে। তারপর আমরা দেখছি ফাদার মোর অর্থ হচ্ছে অধিকন্তু, এতদরিক্ত, মানে এছাড়াও। তো সেক্ষেত্রে ফাদার মোর সেন্টেন্সের সমর্থক বেশ কিছু সেন্টেন্স কানেক্টর রয়েছে, সেগুলো হচ্ছে বিসাইড, অলসো, নেই, ইয়েট, মোরওভার, ইন অ্যাডিশন। তো এই শব্দগুলো ফার্দার মোরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনার মাথায় যদি ফার্দার মোর না থাকে আপনি অলসো লিখতে পারেন, আপনি মোরওভার লিখতে পারেন, মোরওভারটা আরও বেশি ব্যবহৃত হয়। আমি এখানে ফার্দার মোর রেখেছি, আপনি মোরওভার ইউজ করতে পারেন, আপনি বিসাইডস ইউজ করতে পারেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে আপনি এখানে মূলত বিসাইডস ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে জাস্ট আইডিয়াটাকে ডেভেলপ করেন, মানে যখনই আপনার অধিকন্তু ব্যবহার করা লাগবে তখনই মূলত আপনি এই ফার্দার মোর কথাটা ইউজ করবেন। অধিকন্তু করা লাগলে হচ্ছে ফার্দার মোর কথাটাকে ইউজ করে নেবেন। তাহলে এই ক্ষেত্রে আমরা বিসাইড ইউজ করতে পারি, হ্যাঁ, তারপরে হয়তো বা আমরা অলসো ব্যবহার করতে পারি, আমরা মোরওভার ব্যবহার করতে পারি, ইন অ্যাডিশন অথবা ইন অ্যাডিশন টু ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে দ্য রিফিউজিস আর শর্ট অফ ফুড, তাহলে রিফিউজির খাদ্যের অভাব আছে। এখানে পরে হচ্ছে ফার্দার মোর, এখানে যে ফার্দার মোর বলা হলো, তো সেক্ষেত্রে বিষয় হচ্ছে আপনার ফার্দার মোরটা কেন ইউজ করা হলো? দে ডেসপারেটলি নিড মেডিকেল অ্যাসিস্ট্যান্স, তার মানে তাদের তো ফুড লাগবেই এবং তাদের খুব মারাত্মকভাবে মেডিকেল মানে অ্যাসিস্ট্যান্স মানে হচ্ছে আপনার কি বলে
চিকিৎসা সহযোগিতা তাদের প্রয়োজন। তার মানে কি শুধু খাবার দরকার, না খাবারের পাশাপাশি ওইটাও দরকার? তাহলে ফার্দার মোর বা মোর ওভার এটা দ্বারা বোঝানো হচ্ছে যে তাদের এইটাও দরকার। তার মানে শুধু এটা লাগবে না, ওইটাও লাগবে। এই ব্যাপারগুলো যদি বোঝানো হয় তাহলে অধিকন্তু অথবা এতদরিক্ত এটা বোঝানোর জন্য আমরা ফার্দার মোর বলতে পারি, বিসাইডস বলতে পারি, মোর ওভার বলতে পারি। ইজ ইট ক্লিয়ার? আচ্ছা, তাও মুশফিক হ্যাজ কমপ্লিটেড হিজ হোমওয়ার্ক, হি হ্যাজ ফিনিশড হিজ অ্যাসাইনমেন্ট। এখানে সেন্টেন্সের মধ্যে খেয়াল করুন, হোমওয়ার্ক করছে তো ভালো করছে, তারপরে যে অ্যাসাইনমেন্টটা ছিল, অ্যাসাইনমেন্ট তো সাধারণত হোমওয়ার্ক হিসাবে তো চিন্তা করা হয় না, এই জন্য আমরা অ্যাসাইনমেন্টটাকে একটা বাড়তি অংশ ধরে নিচ্ছি। তাহলে অ্যাসাইনমেন্টও করেছে আবার হোমওয়ার্কও করেছে, এই সেন্স ডেভেলপ করার জন্য আপনি এখানে ফার্দার মোর ব্যবহার করতে পারেন। হিজ স্যালারি ইজ হ্যান্ডসাম, তার স্যালারিটাই ভালো এবং তার স্যালারিটা উল্লেখযোগ্য এবং ভালো একটা স্যালারি। আবার সে কমিশনও পায়, তার মানে সে কি শুধু স্যালারিটাই পায় না কমিশনটা পায়? তার মানে শুধু স্যালারি পায় না, স্যালারির বাড়তি কিছু পায়। এই বাড়তি ব্যবহার করার জন্য এইখানে আমরা ফার্দার মোর ব্যবহার করেছি। তাহলে এখানে যে ফার্দার মোরটা ব্যবহার করলাম, এই ফার্দার মোরের জায়গায় আপনি মোর ওভার ব্যবহার করতে পারেন, বিসাইড বলতে পারেন, অলসো ব্যবহার করতে পারেন। আচ্ছা, তাহলে এখানে রিডিং ইজ আ গুড ওয়ে টু লার্ন নিউ ভোকাবুলারি। আপনি যদি রিডিং করেন তাহলে নিউ ভোকাবুলারি শেখার জন্য এটা আপনাকে উপকার করবে। তবে শুধু কি ভোকাবুলারি শিখেই বসে থাকবেন? সেক্ষেত্রে আপনি কিন্তু যখন রিডিং পড়বেন তখন কারেক্ট যে স্পেলিং, আপনি এই স্পেলিংয়ের যে আপনার অ্যাবিলিটি সেটাও আস্তে আস্তে ডেভেলপড হবে। তার মানে রিডিং করলে শুধু ভোকাবুলারি বাড়বে এরকম না, আপনার শব্দ উচ্চারণ করার যে যোগ্যতা সঠিকভাবে সেই যোগ্যতাটাও ডেভেলপ করবে। তাহলে এই ক্ষেত্রে আমরা মোর ওভার অথবা দেয়ারফর ফাদার মোর ওভার অথবা ফাদার মোর ব্যবহার করতে পারি। আর এত কিছু মনে না থাকলে শুধু অলসো ব্যবহার করে দিলেও কাজ হবে। ওকে, আমরা চলে আসতেছি কনসিকুয়েন্টলি মানে হচ্ছে এর অর্থ ফলশ্রুতিতে, কাজেই, সেজন্য, অতএব, সুতরাং ইত্যাদি। এটি দেয়ারফর, সো এর মতোই বক্তব্যের কারণ, উদ্দেশ্য বা ফলাফল ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। তার মানে হচ্ছে আপনি যখন বলতে চাইবেন যে এটার কারণে এটা হয়েছে, মানে দুইটা যদি ডিপেন্ডস এইভাবে ডিপেন্ড করে যে একটার কারণে একটা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কনসিকুয়েন্টলি অথবা সো অথবা দেয়ারফর ব্যবহার করতে পারেন। সিয়াম ইজ আ গুড বয়, কনসিকুয়েন্টলি এভরিবডি লাভস হিম। তাহলে গুড বয়কে ভালোবাসবে সবাই, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনার কনসিকুয়েন্টলি ব্যবহার করতে পারেন। উই আর পলিউটিং দ্য এনভায়রনমেন্ট, আমরা এনভায়রনমেন্ট পলিউট করছি, তাহলে ক্লাইমেট তো চেঞ্জ হবেই, এই জন্যই চেঞ্জ হয়। এই জন্য এই শব্দটা ব্যবহার করার জন্য আমরা এখানে দেয়ারফর, সো, কনসিকুয়েন্টলি ইত্যাদি ব্যবহার করতে পারতাম। দ্য প্রমিস টু হেল্প আস বাট ডিডন্ট, কনসিকুয়েন্টলি উই বিকাম অ্যাংরি উইথ দ্যাম। আমাদেরকে সাহায্য করবে এটা প্রমিস করে, যেহেতু আমাদেরকে সাহায্য করে নাই, তাই তো আমরা তাদের উপর রাগ হব এবং এটাই স্বাভাবিক। এই জন্য আমরা এখানে কনসিকুয়েন্টলি ব্যবহার করেছি। রেন্ট ইজ টু এক্সপেন্সিভ এট গুলশান, কনসিকুয়েন্টলি হি হ্যাজ মুভড টু মিরপুর। তাহলে সে মিরপুর গুলশান থাকতো, রেন্ট বেড়ে গেছে, সেজন্য সে মিরপুরে চলে আসছে এবং রেন্ট বাড়াটা মিরপুরে চলে আসার কারণ ব্যবহার করা হয়েছে, এই জন্য এখানে কনসিকুয়েন্টলি ব্যবহার করা হয়েছে। তো সেক্ষেত্রে এভাবে যখন আমরা রিলেট করতে পারবো যে দুইটা সেন্টেন্সের মাঝখানে কোন ধরনের শব্দগুলো যায়, সেন্সটা ডেভেলপ করতে পারবো, সেই ক্ষেত্রে আমার কানেক্টর ইউজ করা সবচেয়ে বেশি সহজ হবে। এবং আমি যেভাবে আপনাদেরকে আলোচনা করলাম সেভাবে যদি আপনারা সেন্টেন্স কানেক্টরগুলোকে এইভাবে পড়েন, তাহলে একই কানেক্টর দ্বারা আপনি একাধিক সেন্স ডেভেলপ করতে পারবেন, অথবা একটা কানেক্টর মনে না থাকলে আরেকটা কানেক্টর আপনার সেটা ব্যাকআপ হিসাবে কাজ করতে পারে। এখন আসি যে গুরুত্বপূর্ণ কিছু লিঙ্কিং ওয়ার্ড এর মিনিং আমরা শিখে নিই। এখানে আসলে ধরে ধরে মিনিংগুলো শেখানো আমার উদ্দেশ্য নয়, আপনারা একটু স্ক্রিনশট নেন, যতটুকু স্ক্রিনশট স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নেন, মুখস্থ করুন। এবং এখানে একটা বিষয় আপনি একটু খেয়াল রাখতে পারেন, সেটা হচ্ছে এখানে আমি কিছু কথা এখানে উল্লেখ করেছি, লাইক সংযোজন প্রকাশক, মানে দুইটা ক্লজ অথবা দুইটা সেন্টেন্স যখন আপনি সংযোগ করতে যাবেন এবং একটার সাথে একটা তুলনা, মানে হচ্ছে সংযোগ বলতে হচ্ছে সবই তো সংযোগ, কিন্তু বিশেষ করে যখন আপনি এবং, উভয় এগুলো বুঝাইতে চাইবেন, তাছাড়া, অধিকন্তু এই টাইপের ব্যাপার বুঝাইতে চাইবেন, সেক্ষেত্রে আপনি অ্যান্ড
both and, or either, neither, not only but also, as well as, besides, moreover, in addition, again, furthermore এগুলো ব্যবহার করতে পারেন। তারপরে শর্ত প্রকাশক যদি ব্যাপারটা হয় এইটার কারণে এটা হয়েছে বা এটা হইলে এটা হবে, এই ধরনের যদি ব্যাপার হয়, তাহলে এই যে আমি 2 নম্বরে যেটা উল্লেখ করলাম শর্ত প্রকাশক, সেই শর্ত প্রকাশকগুলো হিসাবে আপনি আদারওয়াইজ, ইফ, প্রোভাইডেড দ্যাট, ইন কেস, আনলেস, টিল, আনটিল, অনলি এগুলো ব্যবহার করতে পারেন। ফলাফল প্রকাশক কি মানে হচ্ছে এইটার কারণে এটা হয়েছে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন সো, দেয়ারফর, এজ এ রেজাল্ট, ইভেনচুয়ালি, কনসিকুয়েন্টলি, দাস, এটসেট্রা। যদি ব্যাপারটা আসে হচ্ছে বিপরীত অর্থ প্রকাশক, যে এটা হয়েছে কিন্তু এটা হওয়ার কথা ছিল, মানে যদিও সে এমন তবুও সে অমন, এই ধরনের ব্যাপারগুলো যদি আসে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ধরনের যে বিষয়গুলো আছে, অলদো ব্যবহার করতে পারি, ইভেন দো ব্যবহার করতে পারি, ডিসপাইট ব্যবহার করতে পারি, তারপর আমরা নেভারদেলেস ব্যবহার করতে পারি। এগুলো আমরা বিপরীত অর্থে ব্যবহার করতে পারি। তারপরে যেমন দেখুন সময় এবং স্থান প্রকাশক, কিছু হতে না হতেই, পূর্বে, পরে, এই ধরনের ব্যাপারগুলো যদি লাগে, এটার পরে এটা, বর্তমানে, তারপর, পরবর্তীকালে, যদি এরকম কথা বলা লাগে সেন্টেন্সকে জোড়া লাগানোর জন্য, তখন আমরা নো সুনার হ্যাড, অ্যাজ, ওয়েন, ওয়াইল, বিফোর, আফটার, সিন্স, সু, অ্যাজ সুন অ্যাজ, সামটাইমস এগুলো ব্যবহার করতে পারি, এবং এগুলোর অর্থ পাশে দেওয়া আছে, আপনার স্ক্রিনশট নিয়ে নিলেই দেখতে পারবেন। সেক্ষেত্রে এখানে উদ্দেশ্য প্রকাশক হিসাবে যেটা আছে, উদ্দেশ্য বলতে হচ্ছে এটার কারণে এটা, তাই, মানে এই ধরনের বিষয়গুলো হচ্ছে সো দ্যাট, সো ডট ডট দ্যাট, অ্যাজ মাচ অ্যাজ, ইন অর্ডার টু, এগুলো। আর যদি আমরা গুরুত্ব প্রকাশ করতে চাই, প্রকৃতপক্ষে, আসলেই, সত্যিকার অর্থে, এই ধরনের যদি কথা বলতে চাই, তাহলে ইনডিড, অ্যাকচুয়ালি এগুলো আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া লাইকওয়াইজ ব্যাপার আছে, কনভার্সলি ব্যাপার আছে, অ্যাজ এ কনসিকুয়েন্স আছে, হ্যান্স, মিনওয়াইল, হ্যাঁ, তাহলে হচ্ছে কি বলে, ইন দ্য মিন টাইম, স্পেশালি, নেমলি, আফটার অল, এগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে আপনারা এগুলোকে আবার প্রথম থেকে আপনি একটু দেখুন, আপনার স্ক্রিনশটটা নিয়ে নিন। স্ক্রিনশট যদি অথবা ভিডিও পজ করুন, ভিডিওটাকে পজ করে আপনি খাতায় লিখে নিতে পারেন, ইটস আপ টু ইউ। আপনি এটা যত বেশি মুখস্থ থাকবে ব্রেনে, তত বেশি আপনার সেন্টেন্সের মধ্যে শূন্যস্থানগুলো জায়গার মধ্যে ওয়ার্ডগুলো বসে আপনার তত বেশি সুবিধা হবে। তাহলে এই ব্যাপারগুলো স্ক্রিনশট একটু নিয়ে নিন, স্ক্রিনশট অথবা লিখে নিন। তার পরবর্তীতে এই ভিডিও লেকচারটা শুরু থেকে আবার দেখুন। তারপর আপনি এক্সারসাইজে যান, এবং এক্সারসাইজ করতে গেলে দেখবেন আগে থেকে আপনার একটু বেশি কনফিডেন্ট লেভেলটা একটু বেশি গ্রো করেছে বলে আশা করি। তো আপনারা নিয়মিত নলেজ পাওয়ার একাডেমির ভিডিও লেকচারগুলো দেখুন, এবং আমাদের ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, এবং আপনাদের প্রবলেমগুলো আমাদেরকে জানান। আমরা আশা করি আপনাদের প্রবলেমগুলো সমাধান করতে পারবো। সেক্ষেত্রে আজকের মতো ভিডিও এখানেই শেষ করেছি। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।